তো এখানে মোটামুটি আর কি আরএফএল এর যে ডিজাইনগুলো আছে সবগুলোই এখানে আছে, দুই একটা ডিজাইন বাদে। আরএফএল এর একটা গিজার, ব্র্যান্ডের নাম হলো শাইন, মানে আরএফএল এর মূল মাদার কোম্পানি, ব্র্যান্ড হলো শাইন। 100% এসএস। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা এসএস না, তাহলে গিজারটাকে ফ্রি দেওয়া হবে। সেই প্লাস্টিক বডির, এটা টোটালি কভারটাও টোটালি প্লাস্টিক। এটা আরএফএল এর একটা শাইনের গিজার। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কি অবস্থা? হ্যাঁ জি, ওয়ালাইকুম সালাম। ভালো আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি থাকছে? আজকে আসলে আমাদের এখানে কিছু গিজারের মডেল আছে, গিজার গুলো দেখাতে যাচ্ছে। গিজার গুলো একটু দেখাই দেন, আমাদের প্রতিটা মডেল আলাদা আলাদা ভাবে দেখাই দেন। তো এখানে অনেকগুলো গিজারের কালেকশন আছে, আর প্রতিটাই কি আলাদা আলাদা মডেল? হ্যাঁ, প্রতিটাই আলাদা আলাদা মডেল এবং লিটার আলাদা আলাদা, বলতে এক মডেলেরও আছে, বিভিন্ন লিটারের আছে। তো এখানে মোটামুটি আর কি আরএফএল এর যে ডিজাইন গুলো আছে সবগুলোই এখানে আছে, দুই একটা ডিজাইন বাদে। আচ্ছা, তো এখন আমাদের ভিউয়ারদেরকে সবগুলো গিজার একটা একটা করে হ্যাঁ, এখন ব্যাপারটা হলো যে আমাদের এখানে যে গিজার গুলো আছে, আমরা প্রথমে যে গিজারটার সাথে পরিচয় করে দেবো। এটা হলো আরএফএল এর একটা গিজার, ব্র্যান্ডের নাম হলো শাইন, মানে আরএফএল এর মূল মাদার কোম্পানি, ব্র্যান্ড হলো শাইন। এটা হলো মডেল হলো গ্লামার, এটা 35 লিটার। হ্যাঁ, এই গিজারটা হলো আপনার ওয়ালে সিটিং করতে পারবেন এবং এটা হলো টেম্পারেচারটাও কিন্তু আপনি বাড়াতে কমাতে পারবেন। দেখা যাচ্ছে নর্মাল গিজারগুলো টেম্পারেচারটা হলো যে ফিক্সড থাকে, তো এটা টেম্পারেচারটা কাস্টমার চাইলে বাড়াই নিতে পারে, কমাই নিতে পারে। আপনার বেশি দরকার হলে বাড়াই নিলেন, কম দরকার হলে তখন একটু আপনি কমাই নিতে পারবেন। এইটা হলো বেনিফিট এটা। আর ইভেন এই গিজার, প্রতিটা যে গিজার আছে প্রতিটা গিজারই 24 ঘন্টা পানিতে হিটিং থাকে। একবার যদি পানিতে হিটিং দেন তাহলে দেখা যাচ্ছে 24 ঘন্টা পর্যন্ত পানিতে হিটিং থাকবে। এইটাই হলো এগুলোর বেনিফিট। এটা প্রতিটা গিজারই আপনি আরএফএল গিজারে পেয়ে যাবেন এই বেনিফিটটা, এবং অফিসিয়াল ওয়ারেন্টি এগুলোর আছে 5 বছর, আর নর্মাল যেগুলো আছে এগুলোর ওয়ারেন্টি আছে 2 বছর করে। অফিসিয়াল ওয়ারেন্টি বাসায় গিয়ে সমাধান করে দিবে এই প্রবলেমের মধ্যে। তো ওয়ারেন্টির ভিতরে কি কি থাকতেছে? ওয়ারেন্টির ভিতরে থাকতেছে আপনাকে উইদাউট এনি কস্ট এনি প্রবলেম, 2 বছরের মধ্যে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ডিরেক্টলি আমরা আমাদের টেকনিশিয়ান যে একদম টোটালি ফ্রি আপনার সার্ভিসটা দিয়ে আসবে। আর ওগুলো হচ্ছে 2 বছর, আর এটা 5 বছর হলো মূলত 2 বছর, আর এই গ্লামার মডেলটা হলো 5 বছরের ওয়ারেন্টি আছে। আচ্ছা, তো এরপরে আমরা দেখি অন্যটা। আচ্ছা, এখন ব্যাপারটা হলো এইগুলা আপনার এই গ্লামার হলো বর্তমানে প্রাইস আছে 13,500 টাকা। এখান থেকে আপনি 20% ডিসকাউন্ট পাবেন। আমাদের এখানে কিন্তু ফ্ল্যাট গিজারে বর্তমানে 20% ডিসকাউন্ট চলতেছে। ফ্ল্যাট ডিসকাউন্ট 20% ডিরেক্টলি ফ্ল্যাট ডিসকাউন্ট। এখানে এটা হবে না যে আপনার মনে করেন যে 20% পর্যন্ত। এখানে কিন্তু একটা কথার মধ্যে একটা প্যাচ থেকে যায় যে 20% পর্যন্ত, তার মানে আমি 5% দিতে পারি, আমি 10% দিতে পারি। কাস্টমার বুঝে, কাস্টমার যেভাবে ডিমান্ড করবে আমি সেভাবে দিব, এটা কিন্তু না। এখানে আসবেন, গিজার দেখবেন, পছন্দ হবে, আমার এখানে দাম দেখবেন। যদি আমার কথা বিশ্বাস না হয় আপনি অনলাইনে মডেল লিখে সার্চ দিবেন, দাম সেম দাম পেয়ে যাবেন। ওখান থেকে 20% বাদ দিয়ে আপনি আমাকে টাকা দিয়ে আপনি চলে যাবেন মডেল পছন্দ করে। এইটা হলো কথা। এখানে ব্যাপারটা হলো কি, কিছু কিছু কাস্টমার আছে দাম দর করতে পারে না, এবং অনেক কাস্টমার আছে এই জিনিসটা কিন্তু পছন্দ করে না। আমার এখানে যেটা প্রাইস সেটা হলো ফিক্সড। আমি এখানে ডিরেক্ট ফ্ল্যাট 20% ডিসকাউন্ট দেবো। আমি যদি 10% ডিসকাউন্ট দিই, ফ্ল্যাট 10% ডিসকাউন্ট দেবো। এটার মেইন উদ্দেশ্য হলো যে আমি একজনের কাছ থেকে 5% রাখবো, একজনের কাছ থেকে 15% রাখবো, এটা না। আপনার যেটা দিব সেটা ফ্ল্যাট। আপনি মনে করেন সাপোজ আপনি পাচ্ছেন যেটা, অন্য একজন, আপনি আমার পরিচিত হবে, আপনিও যেটা পাবেন, নতুন একজন লোক আছে সেও জানি সেটা পায়। এটা হলো এটা। মানে তো জাহিদ ইলেকট্রনিক্সে সবার থেকে একটু বেশি ডিসকাউন্ট দেওয়া। হ্যাঁ, এটা হলো কথা হলো, এটা আমি আগেও একদিন বলছিলাম যে আমাদের এটা হলো ডিস্ট্রিবিউটর ডিলার। ঝালকাঠি জেলার মধ্যে আমরা পাইকারি সেলস করি, এর জন্য আমরা যে প্রাইজে দিতে পারি এটা ঝালকাঠি জেলার মধ্যে কেউই দিতে পারবে না এই প্রাইজে। তো এইটার কথা যদি আসি, এটার ব্যাপারটা হলো আপনার এই যে এসএসটা দেখেন, আপনি এসএসটার কালারটা জাস্ট দেখেন, কালারটা দেখতেছেন 100% এসএস। যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা এসএস না, তাহলে গিজারটাকে ফ্রি দেওয়া হবে। আপনার এটার প্রমাণ হলো মূলত চুম্বক তো লোহায় ধরবে, আপনার স্টিল ধরবে না। তো চুম্বক দিয়ে এটা প্রমাণ করা যায়। হ্যাঁ, তো এটা ধরলে আপনার এটা ধরবে না 100% শিওর, ঠিক আছে? এটা এসএসটা 100%, এটা জং আসবে না 100%। তো এটা হলো আপনার 45 লিটার, এটা থেকে ফ্ল্যাট আপনার 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। আর একটা ব্যাপার হলো এটা কিন্তু 24 ঘন্টা গরম থাকে। আর যাই এনি চান্স যদি কোনো সময় যদি জং আসে তখন তা কাস্টমার, যদি জং আসে, এখন ব্যাপারটা হলো কি ম্যাটেরিয়ালস হয় আছে, এটা স্বাভাবিক। তো এখন দেখা যাচ্ছে যে এটা জং আসবে না মূলত। এখন দেখা যাচ্ছে যে সর্বোচ্চ কি হইতে পারে, যে দেখা যাচ্ছে যে কালারটা একটু আপনার, দেখা যাচ্ছে যে স্টিলটা বাইরে থাকলে, পানির মধ্যে থাকলে দেখা যাচ্ছে কালারটা একটু হয়তো বা আপনার ডিসকালার হয়ে যেতে পারে, এছাড়া আর কিছু না। বাট আপনার এসএসটা জং আসবে না, এটা 100% শিওর। যদি জং আসে সেক্ষেত্রে কোম্পানি রিপ্লেস নেবে, নো প্রবলেম, ঠিক আছে? তো এরপরে আসি হলো আপনার 30 লিটারে। এটা হলো 30 লিটার, সেম মডেল, সেম সবকিছু, খালি আপনার সাইজ বড় ছোট, ঠিক আছে? হ্যাঁ, তো এরপরে হলো আপনার আছে হলো এটার প্রাইস হলো 8,250 টাকা। এটার প্রাইসটা যদি দেখাই, এটা মডেল হলো ভিশন
এই যে মডেল হলো আপনার ভীষণ 30 লিটার গিজার প্রাইম, এটার মডেল। তো এটার প্রাইস হলো 8,250 টাকা। এরপরে আসি হলো 67 লিটার গিজার, এই তিনটা হলো সেম মডেল, 45, 30, 67। এটা হলো 67। যদি আপনার বাসায় 10 জনের উপরে মানুষ থাকে সেক্ষেত্রে 67 লিটার নিলে আমার মনে হয় যে আপনার টোটাল ফ্যামিলিটা কভার হয়ে যাবে, এতে আপনার শর্ট হবে না। এটা এমআরপি আছে হলো 9,500 টাকা, এখান থেকে ফ্ল্যাট আপনার 20% ডিসকাউন্ট পেয়ে যাবে, 9,700 টাকা আপনার প্রাইস, 9,500 টাকা। প্রতিটা গিজারের সাথে 20% ডিসকাউন্ট। আপনার এনি গিজার আমার এখান থেকে ফ্ল্যাট আপনার 20% পর্যন্ত ডিসকাউন্ট পাবে। এই ভিডিওটা যারা দেখবে তাদের জন্য এই অপশনগুলো অবশ্যই আছে। এরপরে হলো আপনার এই একটা গিজার, এটা হলো ভীষণ 45 লিটার গিজার। এটার ম্যাটেরিয়ালস হলো মেটাল, এটা মেটাল, যদি মেটালের মধ্যে কেউ পছন্দ করে সেক্ষেত্রে এটা হলো প্রাইস হলো 9,500 টাকা বর্তমান প্রাইস আছে, এখান থেকে ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পেয়ে যাবে। এটার মডেল হলো ভীষণ আলট্রা গিজার। এরপরে হলো আমরা অনেকে চিন্তা করি যে আপনার লোহা বলেন, মানে আপনার মেটাল বলেন, তারপরে হলো আপনার এসএস বলেন, এগুলো কি আপনার একটা জং ধরার চান্স নাই, তারপরে দেখা যাচ্ছে অনেকে কিন্তু ভয় আমরা এটা নিতে চাই না। সেক্ষেত্রে তাদের জন্য আছে প্লাস্টিক বডির, এটা টোটালি কভারটাও টোটালি প্লাস্টিক। এটা আরএফএল এর একটা শাইনের গিজার, শাইন মূলত আরএফএল কোম্পানি, এই প্রোডাক্টটা আরএফএল, এখানে প্রতিটা কার্টুনে লেখা আছে। আপনার এটা মূলত আপনার প্রাইসও কিন্তু একটু রিজনেবল আছে, 8,375 টাকা। এটা মোটামুটি আর কি ডিসকাউন্টের পর হলো 6,600 টাকা বা 6,700 টাকার মতো কিন্তু একটা চলে আসে। তো এই শাইনের এটার সাথে হচ্ছে 20%। হ্যাঁ, এটার সাথে 20% ডিসকাউন্ট আছে, তাতে যে কয় টাকা আসে আর কি। এক্স্যাক্টলি এইগুলোই ছিল। আর একটা ব্যাপার হলো যে আপনার গিজারের কিন্তু অনেক সিকিউরিটি একটা বিষয়, দেখা যাচ্ছে হুট করে আপনার টেম্পারেচার আছে 60 বা 70, সেক্ষেত্রে যদি হুট করে টেম্পারেচার হলো আপনার 90, 100-তে চলে যায়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাদের জন্য একটা রিস্কির একটা ব্যাপার থাকে। তো এই ব্যাপারটা অবশ্যই খেয়াল করে একটা যে জায়গা থেকে গিজারটা নেওয়া উচিত, আমি মনে করি একটা ব্র্যান্ড থেকে নেওয়া উচিত, এই ধরনের ঝামেলা যাতে না হয়। তো আছে অনেক জায়গায় এই ধরনের প্রবলেম দেখা যায় যে অনেক বিল্ডিং এ গিজারে লাইন করা হয়েছে, গিজার ব্রাস্ট হয়ে গেছে, লাইন থেকে শুরু করে সবকিছুই হয়ে গেছে। তো আমি মনে করি যে যদি নেন আমাদের এখান থেকে, এই ধরনের প্রবলেম আমরা আজ পর্যন্ত গিজারে পেজ করি নাই। এরপরে আমরা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছি। অনেক জায়গায় হলো আপনার অনেক ব্র্যান্ডই হলো যে আপনার সার্ভিসটা লাইফ টাইম না, আমাদের এখানে কিন্তু আরেকটা প্লাস পয়েন্ট হলো সার্ভিসটা লাইফ টাইম। এ কারণে কি হবে, আপনার 2-4 বছর পরে যদি আপনার গিজারটা সমস্যা হয়, এক্ষেত্রে কিন্তু অল্প টাকার মাধ্যমে কিন্তু আপনি এগুলো সার্ভিস করাই নিতে পারেন। এগুলো হলো ছিল আমাদের এখানে। আর ঠিকানার কথা যদি বলি, আমাদের এখানে যোগাযোগের ঠিকানা হলো আপনার জালকাঠিতে এসে সদর রোডের কথা যে কারোর কাছে জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করে হাতের বামে কামার পট্টি রোড, সদর জালকাঠি, আপনার দেবনাথ মিষ্টির দোকান সংলগ্ন হলো আমাদের হলো শোরুমের ঠিকানা। এখানে এসে যে কারোর কাছে জিজ্ঞেস করলেই হবে জাহিদ ইলেকট্রনিক্সটা কথা। তো ধন্যবাদ জাহিদ ভাইকে এত সুন্দর করে আমাদের যতগুলো গিজার ছিল সবগুলো দেখানোর জন্য। তো ভিউয়ারদের বলতেছি, যারা এতক্ষণ ধরে আমাদের ভিডিওগুলো দেখলেন, তো সবাই জাহিদ ইলেকট্রনিক্সে চলে আসবেন। আর ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, এবং যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখলেন তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।